কে ডাকে অমন স্বরে, বাংলাদেশ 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 বাংলাদেশ। যেন স্নেহময়ী মা অজানা আশঙ্কা বুকে নিয়ে ডাক দিচ্ছে সন্তানের প্রিয় নাম ধরে। জর্জ হ্যারিসন রবি শঙ্করের বন্ধুত্বের প্রগাঢ় আহ্বানে ওড়ে বেদনার স্বরলিপি। বাংলা ধুনে ডুকরে ওঠে অবরুদ্ধ পাড়াগাঁর নিঃসঙ্গ কোকিল। বব ডিলানের গিটারের সুরে সুরে, প্রমত্ত পদ্মার ঢেউয়ের মতো দেশে দেশে রণাঙ্গনে জয় বাংলার জয়ধ্বনি। আল্লা রাখার তবলার বোল আলী আকবর খান আর কমলা চক্রবর্তীর বিষণ্ন আঙুলের স্পর্শে কথা বলে ওঠে বনগাঁর শরণার্থী শিবির। সুরের শিখায় জাগে এরিক ক্ল্যাপটন, বিলি প্রেস্টন, লিওন রাসেল, রিঙ্গো স্টার, ম্যাডিসন স্কোয়ার, ম্যাডিসন স্কোয়ার। শ্রোতার সারিতে অগণন মুখ, ঝলমলে আলো আর সু উচ্চ দালান সেজেছে সেদিন ভিন্ন এক সাজে। মুক্তি পাগল তরুণ শিক্ষার্থী, ওয়াল স্ট্রিটের স্টক ব্রোকার, মেসির বিক্রয় কর্মী, কারখানার শ্রমিক, কবি, লেখক, শিল্পী, শিক্ষক, বুদ্ধিজীবী। পার্কের একাকী বেঞ্চ, ল্যাম্পপোস্ট, গলিত লাভার মতো গাড়ির হেডলাইট থেকে গড়িয়ে পড়া অবিরাম আলোর স্রোত। শরণার্থী, হিপ্পি, ভবঘুরে সব মুখ এক হয়ে মিশে গিয়েছিল অভিন্ন সুরে। ম্যানহাটন কথা বলে উঠেছিল অন্য এক স্বরে, বাংলাদেশ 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 বাংলাদেশ। তোমার জন্মের ঘোষণায় সুরে সংগ্রামে লেখা হয়েছিল ঘুম ভাঙানিয়া গান, কনসার্ট ফর বাংলাদেশ। জতুগৃহে জীবনের জয়ধ্বনি, ক্ষুধার অনলে পুড়ে শূন্য থালা হাতে বসে থাকা শিশুটির বেদনার্ত মুখ, পোস্টারে পোস্টারে শোভিত ম্যাডিসন স্কোয়ার গার্ডেন। তুমিও আমার অভ্যুদয়ের সাথী, অগ্নিঝরা মার্চ, বিজয়ের ডিসেম্বরে মিশে আছে শিল্প সংহতির আরও একটি স্বর্ণালী দিন। রোদ ঝলসানো রোববার, ঘড়ির কাঁটাগুলো এফোঁড় ওফোঁড় হয়ে গেঁথে আছে দুপুর আড়াইটা থেকে রাত আটটায়। ম্যাডিসন স্কোয়ার, ম্যাডিসন স্কোয়ার। তুমিও আমার রেসকোর্টস, আমার পল্টন ময়দান, সেই সব অবিনাশী মুখ, যুদ্ধ যুদ্ধ দিনে আমাদের মুক্তির আরেক ঠিকানা। পহেলা আগস্ট 1971-এ তোমাদের সুরে সুরে কণ্ঠস্বরে বিশ্বময় আমারই বাংলাদেশ জাগে, বিশ্বময় আমারই বাংলাদেশ জাগে।